চলেছি। কি করতে চলেছি? আবার এটা কেন? আজকে হঠাৎ ওয়েট মেশিন কেন? কারণ আজ আমরা করতে চলেছি, এই চ্যালেঞ্জের কোনো নাম বলা যাবে না, জানি না, বুঝিয়ে দিই, মানে বুঝিয়ে দিলেই বুঝিয়ে হয়ে যাবে। এইটা হচ্ছে একটা খাবার দেওয়া থাকবে, দুজনেরই সেম আইটেম থাকবে। সেই সেম আইটেমটাকে আমি ওজন করে নেবো, মানে গ্রাম করে নেবো। আরে গ্রাম মানে ওজন করে নেবো। হ্যাঁ, দিয়ে মা আমাকে একটা দুজনকে বলবে এটা ওজন, নাম্বারটা বলে দেবে। বলে খাবারের ওজন হচ্ছে 50 গ্রাম, দুজনের সেম হচ্ছে 50 গ্রাম। মা বললো হচ্ছে তোমাকে হচ্ছে 25 গ্রাম করে খেতে হবে। যদিও আমি খেয়েছি হচ্ছে, আমি আন্দাজ করে খেলাম হচ্ছে 24 খেয়েছি, আর এই খেয়েছে 35 খেয়েছে, 35 গ্রাম। তাহলে কারটা কাছাকাছি হলো? নিশ্চয়ই আমারটা। জিতলো কে? আমি এখানেও নিজেকে আমি জিতলাম। তো এইভাবেই হচ্ছে, মানে আমরা গেস করে খেতে হবে যে মানে এই কাছাকাছি হচ্ছে নাকি খাওয়াটা। তো আপনারা হয়তো বুঝে গেছেন কি করতে চলেছি। আর আগে ওজন করে নিয়েছেন, তো প্লেট নেওয়া হয়ে গেছে, এবার প্লেটটা রেখে দিই। আগে প্লেটটা রাখ, এখন জিরোতে আছে। এবার এটা দেওয়া যাবে। দেখো এটা হচ্ছে এরকম টেয়ার করে দেন। টেয়ার করে দিলাম। হ্যাঁ, এবার খাবারের ওজনটাই জাস্ট হবে। আমি বের করছি। দেখা। এ দেখো সুগার অ্যান্ড স্পাইসের এটা। এখন জিরেই আছে, এখন তাহলে বাড়ি দিলে অফ হয়ে যাবে। আবার এটা করি। বেদা হয়ে গেছে। সো ফার্স্টে একটা ওজন করে নিই। কত হয়েছে? 80 গ্রাম। এটা 80 গ্রাম হয়েছে। তো এইটাকে সরিয়ে দিচ্ছি এখানে। আবার এটাকে টিয়ারটা অন করে দিই, 0 হয়ে গেছে। আবার এবার এটা ওজন করি, এটা টিয়ার করে দেয়, টিয়ার। এবার চলো এটা এটাকে 0। ওজন এবার এটা ওজন করবে, একটা আছে এটা ওজন করবে। ও হ্যাঁ, বাইরে এর খাবারের নামটা বল। দাঁড়া বলছি কত হচ্ছে। এটা 78। এটা 78 হচ্ছে। আর এটা হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান প্যাটি। দাম নিয়েছে 35 টাকা। দেখতে কিন্তু বিউটিফুল। খালি হয়ে গেছে। এবার হচ্ছে 77 হয়েছে। 77 মানে 77 ধরে নাও। হ্যাঁ। 80 আর 77 তো মোটামুটি একই, অ্যাপ্রক্সিমেট এক। বাট মা তো বলবে দুজনকে সেম গ্রাম খেতে, সো মাকে ডেকে নিয়ে এবার মাকে রেখে নিই। সো এবার আমি মাকে জিজ্ঞেস করবো কত গ্রাম খেতে হবে, বলো কত গ্রাম। তোরা তাহলে 50 গ্রাম খা। ঠিক আছে 50 গ্রাম খাবো। 50 গ্রাম তোর হয়েছে কত গ্রাম? 80 80। আর এর হয়েছে 77। 77। ঠিক আছে, 50 গ্রাম খেতে বলছি, 50 গ্রাম আন্দাজ মতো তোরা খা, তারপর আমি মাইনাস করছি। ঠিক আছে আমি সস দিয়ে খাবো। আমি সস দিয়ে খাবো। দেখতে তো টেম্পটিং। বিশেষ করতে তো পুরো ফিনিশ হয়ে গেল। বুঝবুঝ করে এটা তো 50 গ্রাম মতো খাবি। এটাই তো গেম, বুঝতে পারো মানে। টেস্টটা কেমন আছে? হয়ে যাবে। হয়েছে? বল না। 77, তাই তো? 50 খেতে হবে, মানে থাকবে হচ্ছে 27 27 থাকবে। থাকতে হবে। আর এর থাকবে 30 গ্রাম। 27 থাকতে হবে। দাঁড়া, আমার হয়নি বলো। বেশি হয়ে গেল। ব্যাস, আমি এবার মাপবো। এই প্লেটে মাপবো, এবার ক্লিন প্লেটে মাপবো। আর কি করতে হবে? তো হয়েছে। আমি এইটুকুই খাবো। বাবা যাও, আমি জেনে যাচ্ছি। ওকে আগে খেতে দে, তারপরে তো হবে। ঠিক আছে আমি রেডি রাখছি। এরকম রেডি করা, উল্টো করো। হ্যাঁ মা ব্যাটারিটা নাড়াচাড়া করতে হবে। হয়ে গেছে। এই তো শুনেছে কথাটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া না, ঠিক জিরো আছে। হতে দে, জিরো হতে দে। দেখ কিরকম জিরো হয়ে গেছে। ওকে তো এইটুকু দাঁড়া খাবি? দাঁড়া দাঁড়া। ডান ডান হুম ঠিক আছে। হুম চলো এবার আমি, তো এবার আমি রাখছি এটাকে, তো এবার রাখছি। কত হয়েছে? 47, এত বেশি? মানে 17 গ্রাম তোর বেশি। 17 গ্রাম বেশি তোর। ঠিক আছে দেখি ওর কত হয়। এবার রাখ তোর বাটিটা পেটটা রেখে দে। পরিষ্কার করাটা হ্যাঁ ঠিক আছে, রাখ। রাখ। জিরো ও রাখবো না। 33, মানে জিরো কে তার মানে দাঁড়া, 33 তো তোর থাকা দরকার ছিল 27, 6 গ্রাম বেশি। আর অদ্রিজা অদ্রিজা তোর লাজু। তো ফাইনালি অদ্রিজা জিতে গেছে, আকৃতি আজকেও কি হেরে হচ্ছে আমার গেছে। ভাগ্য। তো এবার তোরা আরামসে খেয়ে নে এটা সস দিয়ে। পানিশমেন্ট তো থাকবেই, তা নাহলে খেলার মানে কি হয় বাবা? মর্যাদাই হলো না। পানিশমেন্ট তো আর কিছু দিতেই হবে। আচ্ছা কিছু ভালো দেবো। কিন্তু হচ্ছে খারাপ আমি কিছু জিতেছি দেবো বলে না। আমি মজা করে খাবো, আর আমিও মজা করেই খাবো। বাট পরে পানিশমেন্ট বুঝবে না মজা না, করে। আগে পানিশমেন্টটা নিয়ে নি তারপরে খাবো। না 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 আগে না। না এটা কোনো রুল ছিল না। আজকের পানিশমেন্ট হলো আকৃতি যেহেতু কলা ফ্রুট খেতে ভালোবাসে না, তো কলা একদমই না, তোর জন্য দুটো কলা ওর আজকে পানিশমেন্ট। একটা দাও। দুটো কলা, বাপরে, দুটো কলা ওর পানিশমেন্ট। দুটো কলা আছে। খা, খা। ছি না কিন্তু নেবড়েটা ছিঁড়ে ছিঁড়ে রেখে নেব দাঁড়া, দিয়ে খাবি। আগে আমি পি ও বানানা খেতে একটু পছন্দ করে না, কেন জানি না, আমার বেশ ভালো লাগে। তোর বেশ ভালো না লাগে না খা। না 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 যেহেতু আমাদের গাছের অনেক রয়েছে, তোর জন্য হাড়ও দেখে ওর। অনেক আছে তো তার জন্যই মা দিয়েছে। শেষ করতে হবে যে, বুঝতে পেরেছি। বুঝতে পারছেন, এটা হচ্ছে বেঙ্গলি মাদার্সের রুল। তাড়াতাড়ি শেষ করবো তাই নিতেই পানিশমেন্ট দিয়ে দিল। দেখি তো এবার খা, উঠি উঠি। এমনি ঠিক আছে যাও। এটা বীজ কলা, বীজ আছে কলাটা। তোরটা আমি খাই না। ভালো। অনেক মিষ্টি কলাগুলো, আমি তো মজা খারাপ খাই। তো আমার না। ভালো লাগছে না তাও। আহা। আমার আছে, তোর থেকে বেশি আছে। আমার কেমন ঠিক হবে ফেলেছিল না? ওই পানিশমেন্ট তো পানিশমেন্ট। কালকের চ্যালেঞ্জটা লাজুকে জিততেই হবে। পরপর 3 কি দিন হারা হচ্ছে? হয়েছে, কালকের চ্যালেঞ্জটা লাজুকে জিততেই আমি হবে। জিতে যাচ্ছি কেন? না কেন নাম কি ভালোই হচ্ছে, পানিশমেন্ট পেতে হচ্ছে না। না নো ওয়াটার। এটা ভালো। ফার্স্টের দিন ফুচকা আর লঙ্কা, ওটার থেকে এটা ভালো। সেকেন্ড দিন লেবুর থেকে এটা ভালো। খাওয়া যাবে। বেশ ভালো লাগলো। শুধু সস খাচ্ছি। আমি একটু বেশি দিয়ে দিয়েছি সব। হ্যাঁ আমি জল পাবো ভালো লাগলো। এবার আমি জল পাবো না হ্যাঁ সো ফাইনালি আমাদের এই ছোট্ট খাটো চ্যালেঞ্জটা শেষ হয়ে গেছে। আর আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা থামস আপ লাইক দিয়ে দেবে।
আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সো আমরা জানি আমরা খুবই ছোট ইউটিউবার, রিসেন্টলি খুলেছি। রিসেন্টলি মানে অনেক কদিন আগে। হ্যাঁ, আমাদের গুণে 2টো বড় ভিডিও ছাড়া হয়েছে, মানে চ্যালেঞ্জ ভিডিও। আর শর্টস মনে হয় 6টা 7টা ছাড়া হয়েছে, তার মধ্যে 2টো শর্টস ভাইরাল হয়েছে। ভাইরাল বলবো না, ওটা খুব একটা ভাইরাল হয়নি, 2K। তোদের কাছে অনেক হ্যাঁ, ওটাই আমাদের জন্য খুবই মানে বেশি, যেটা হচ্ছে 2K 2000 হয়েছে। আর আমরা রিকোয়েস্ট করছি আপনাদের যে এই ভিডিওটাকে অ্যাটলিস্ট 100 ভিউজ অন্তত হয়। আর চাইলে আপনারা এটাকে ভাইরাল করতে পারেন, জানি না হবে না, ইউটিউব করবে সেটা। হ্যাঁ হবে নাকি জানি না, বাট রিকোয়েস্ট তো করছি। রোজ আপনাদের জন্য এরকম খাবার আনতে হচ্ছে আমাদেরকে, তাহলে তো করতেই হবে না। এবার না আমাকে তো খেয়ে নেব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। বাই।